हेलो फ्रेंड्स, सोल्यूशन अफ सक्सेस चैनल पक्ष के स्वागत जी भिडियो प्ले कर असंख्य धन्यवाद। बर्तमान वेस्ट बेंगले जब डिपार्टमेंटगुली रिक्रुटमेंट चलते टाइमलि रिक्रुटमेंट बेरोच्छे तर मध्य हल एक WBCS रिक्रुटमेंट और एक हलो WP रिक्रुटमेंट अर्थात वेस्ट बेंगल पुलिस रिक्रुटमेंट। तो वेस्ट बेंगल पुलिस तरफ थे लगातार क्योंकि विगत कैक बस वैकेंसि बैरिए आसने विभिन्न धरण वैकेंसि कन्स्टेबल बोलूँ SI बोलूँ। तो से ही मत आगामी दिन अर्थात 2022-23 सेशनर क्योंकि प्रचुर वैकेंसि बेरोच्छे कन्स्टेबल छाड़ाओ क्योंकि अनेक वैकेंसि बेरोते चले WP पुलिस तरफ थे अलरेडी क्योंकि कन्स्टेबलर जो वैकेंसि कन्स्टेबल शून्यपद अपकामिंग शून्यपद जो बेरोते चले भिडियो क्योंकि हमें चैने अपलोड करी और समस्त किस तथ्य अपना क्योंकि पे जाते भिडियोते अपना जो चान से देखते डिस्क्रिप्शन बक्से क्योंकि से लिंक दिए रखब एम रखिए WP रिक्रुटमेंट बोर्डर तरफ से कन्स्टेबल छाड़ाओ जकल वैकेंसिगुलि बेरोच्छे पुलिस जकल वैकेंसिगुलि बेरोते चले समस्त वैकेंसिर तथ्य अपनारा एक भिडियोते पे जा वैकेंसिगुलिर क्षेत्र में कि योग्यता अर्थात अपन हाइट कत होते अपन एज कत और क्वालिफिकेशन की लागे समस्त किस तथ्य पे जा भिडियोते से ही सकल वैकेंसिगुलिर कब फर्म छाड़े कबे अपन फर्म फिलप शुरू हो से समस्त किस तथ्य अपना भिडियोते पे जाश्य क्योंकि भिडियो शेष अब्दि देखें और संगे थकबें। तो भिडियो बनानों एकटाई उद्देश्य जकल इलिजिबल कैंडिडेट रही है ता तर योग्यता अनुजाई से अपकामिंग वैकेंसिर आगे प्रिपारेशन पे तेज़ प्रिपारेशन का भलोक करते पे। तो चलो कथा ना बढ़िए आज के भिडियो शुरू करा जा। तो प्रथम ही रेखे WPSI अपकामिंग वैकेंसि बेरोबे से ही वैकेंसिर तथ्य कि वैकेंसि अपने सम्भव्य बेरोते चले। तो रेखी WP कन्स्टेबल तो 8800 मत वैकेंसि अपने बेरोच्छे से ही संगे अपन WPSI क्योंकि वैकेंसि बेरोते चले टोटाल जो वैकेंसि बेरोते चले अपकामिंग वैकेंसि से वैकेंसिर संख्या मोटामुटी 1200-1500 क्योंकि होते पे ये टोटाल वैकेंसि ये क्योंकि मेल फिमेल उभय मिले ही क्योंकि बेरोबे ऐले क्षेत्र में मोटामुटी 1000-1200 वैकेंसि बेरोबे और मेयेदेर क्षेत्र में वैकेंसि थाकबे 200-250 वैकेंसि ऑनलि मेयेदेर जोन्नो थाकबे। तो WPSI ये टोटाल वैकेंसि ये UB और AB ये दुई कैटागरि मिलिए किन्तु एटा टोटाल वैकेंसि। एरपर आपनारा देखते पाच्छेन WPXIS कन्स्टेबलर वैकेंसि WPXIS कन्स्टेबल 2022-23 सेशन आपनादे बेरोते चलेछे एबं एक्साइज कन्स्टेबलर क्षेत्रे टोटाल वैकेंसि आपनादे थाकछे 3500 प्लस वैकेंसि थाकछे आपनादे 3500-3700 एरकम किछु वैकेंसि थाकबे एर मध्ये एबं बोले रेखी एक्षेत्रे मेल एबं फिमेल उभयेरई किन्तु वैकेंसि ये जो टोटाल वैकेंसि मेल एबं फिमेल किन्तु आलादाभावे देवा थाके ना मेल फिमेल एकटाई मेरिट तैरि हय मेल फिमेल किन्तु एकटाई वैकेंसि ये टोटाल वैकेंसिते छेलेओ आवेदन करते पारे एबं मेयेओ आवेदन करते पारे। एरपर आपनारा जो वैकेंसि देखते WPXIS SIR अर्थात आबगारी पुलिस ASI अर्थात असिसटैंट सब इन्सपेक्टर। तो असिसटैंट सब इन्सपेक्टर अथवा ASI जो वैकेंसि टोटल वैकेंसि अपने बेरोते चले 2022-23 सेशन क्षेत्र में से वैकेंसि हे अपने 500-700 एरकम किछु वैकेंसि थाकबे अपने 500-700 एर मध्य वैकेंसि थाकबे एक क्षेत्र में ऑनलि मेलर वैकेंसि एटा किन्तु एटा फिमेलर क्षेत्र किन्तु कोनो वैकेंसि थाकबे ना ASI क्षेत्र एक्साइज पुलिस कन्स्टेबल क्षेत्र। तो एबार आमरा देखब ये टोटाल वैकेंसिगुली आपनादेरके बोललाम ये टोटाल वैकेंसिर कबे थेके फर्म फिलप शुरू होते पारे बा कबे फर्म छाड़बे सम्भाव्य फर्म फिलप डेट कबे थेके होते पारे सेई समस्त तथ्य आपनारा एखाने जानते पारबेन। तो बोले रखी WP कन्स्टेबलर क्षेत्र में 8800 वैकेंसि आमि बोलेछिलाम अपकामिंग वैकेंसि आपनादेर बेरोते चलेछे WP वैकेंसि से वैकेंसिर फर्म फिलप आपनादेर सेप्टेम्बर लास्ट उइक बा बोलेछिलाम अक्टोबर फार्स्ट उइके आपनादेर होते पारे शुरू होते पारे एबं बोले रखी WP SIR जे वैकेंसिटा से वैकेंसिटा किन्तु WP कन्स्टेबलर संगे संगे किन्तु फर्म फिलप शुरू होबे एकसंगे किन्तु फर्म फिलप होबे उभयेर फर्म फिलप किन्तु एकसंगे होबे एबं आपनादेर आरेकटा जे वैकेंसि बोललाम आबगारी पुलिस ASI एबं आबगारी पुलिस कन्स्टेबल आबगारी पुलिस कन्स्टेबलेर वैकेंसिर फर्म फिलप WP कन्स्टेबलेर किन्तु परे परे शुरू होबे अर्थात परे मासे आपनारा बोलते पारेन अर्थात ওয়েস্ট বেঙ্গল पुलिस कन्स्टेबलेर एबं WPSI एर जे वैकेंसि सेई वैकेंसिर फर्म फिलपेर एक मास परेई किन्तु आपनादेर फर्म फिलप शुरू होये जाबे अर्थात नवेम्बरेर फोर्थ उइक थेके किन्तु आपनादेर फर्म फिलप शुरू होये जाबे WP आबगारी पुलिस कन्स्टेबलेर रिक्रुटमेंट WP पुलिस कन्स्टेबल एबं SIR क्षेत्रे जेभाबे एकई संगे फर्म फिलप शुरू होबे सेरकमई आबगारी पुलिस कन्स्टेबल और आबगारी ASI परपर ही एकसंगे क्योंकि फर्म फिलप शुरू हो सेप्टेम्बर अक्टोबर और नवेम्बर यह तीन मास मध्य समस्त किस फर्म क्योंकि छाड़े और को क्षेत्र में डिसेम्बर अब्दि गेले जो पे आबगारी ASI का। तो हमें भिडियोते जो समस्त वैकेंसिगुली SI आबगारी पुलिस और आबगारी पुलिस ASI समस्तगुलिर इलिजिबिलिटी क्राइटेरिया अर्थात अपना की टर्म एंड कंडिशन रही है अपना अप्लाई करार्जन आपनर की कि योग्यता थाका दरकार से समस्त विषयगुली आमरा जेने नेब। तो प्रथमे SI ব্যাপারটা বলি আপনাদেরকে। तो SI পদের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনার যোগ্যতা আপনার হতে হবে গ্র্যাজুয়েশন পাস আপনাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস আপনাকে হতে হবে এবং আপনার এজ হতে হবে মিনিমাম 20 বছর এবং ম্যাক্সিমাম আপনার 27 বছর। যদি আপনি OBC হন বা SC ST হন তাহলে আপনি কিন্তু বয়সে যারে ছাড় থাকে সেই ছাড় আপনি এখানেও পাবেন 3 বছর 5 বছর এবং বলে রাখি আপনার মিনিমাম আপনার হাইট হতে হবে নর্মাল ক্যান্ডিডেট হলে 167 সেন্টিমিটার এবং যদি আপনি গোর্খা রাজবংশী বা সিডুল ট্রাইব হন তাহলে আপনার 160 সেন্টিমিটার এবং নর্মালি চেস্টের ক্ষেত্রে চেস্ট প্রয়োজন আপনার 79 সেন্টিমিটার এবং আপনাকে 5 সেন্টিমিটার ফুলোতে হয় এবং ওয়েট যদি আপনি বলেন ওয়েট আপনার 56 কেজি প্রয়োজন নর্মালি এবং যারা আদার্স ক্যাটাগরি রয়েছেন তাদের জন্য 52 কেজি ওয়েট হলেই চলবে। এবং এটা হলো UB ব্রাঞ্চের ক্ষেত্রে এবং আম ব্রাঞ্চ অর্থাৎ AB ব্রাঞ্চের ক্ষেত্রে SI দুটি ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট হয় UB এবং AB। তো AB এর ক্ষেত্রে একটু হাইটের প্রয়োজনটা বেশি হয়
173 সেমি নর্মাল ক্যান্ডিডেট হলে 173 সেমি হাইট লাগবে আপনার, এবং আপনি যদি গোর্খা রাজবংশী গারোয়ালি এবং শিডিউল ট্রাইব হন তাহলে আপনার 163 সেন্টিমিটার হাইট প্রয়োজন, এবং সেক্ষেত্রে ওয়েট আপনার লাগবে 54 কেজি। এবং ফিমেল সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে ইউবি ব্রাঞ্চের ক্ষেত্রে ফিমেল অনলি ইউবি ব্রাঞ্চে রিক্রুটমেন্ট হয় ফিমেলের, তো সেক্ষেত্রে নর্মালি হাইট হয় 160 সেন্টিমিটার হাইট প্রয়োজন, এবং গোর্খা রাজবংশী বা শিডিউল ট্রাইব যদি হয় তাহলে 155 সেন্টিমিটার হাইটের প্রয়োজন, এবং নর্মালি ক্যান্ডিডেটের জন্য 48 কেজি ওয়েট হতে হবে, এবং যদি আদার্স ক্যাটাগরি হয় সেক্ষেত্রে 45 কেজি ওয়েটের প্রয়োজন। এবং বয়স ধরা হয় যে ইয়ারের রিক্রুটমেন্টটা বেরোয় সেই ইয়ারের প্রথম ফার্স্ট জানুয়ারি হিসাবে কিন্তু বয়সটা দেখা হয়। ইউবি এবং এবি এই দুটি ব্রাঞ্চের ক্ষেত্রে মেল এসআইয়ের ক্ষেত্রে 800 মিটার রান দিতে হয়, 3 মিনিটে কমপ্লিট করতে হবে, এবং ফিমেল যদি হয় তাহলে 400 মিটার দিতে হয়, 2 মিনিট সময় পাওয়া যায়। এরপর আমরা দেখে নেবো এক্সাইজ কনস্টেবলের ক্ষেত্রে কি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, কি ইলিজিবিলিটি রয়েছে। এক্সাইজ কনস্টেবলের ক্ষেত্রে আপনাকে মাধ্যমিক পাস হতে হবে এবং আপনার বয়স হতে হবে 18 থেকে 27 বছর, এবং এক্ষেত্রেও বয়সের ছাড় দেওয়া হয়। যদি আপনি ছাড় ক্যাটাগরিতে পড়েন তাহলে আপনি ছাড় পাবেন। এবং বলে রাখি এক্সাইজ কনস্টেবলের ক্ষেত্রে আপনার হাইট হতে হবে মিনিমাম মেলের ক্ষেত্রে 167 সেন্টিমিটার, যদি নর্মাল ক্যান্ডিডেট হয় জেনারেল ক্যান্ডিডেট, এবং আদার্স যে ক্যাটাগরিগুলি রয়েছে শিডিউল ট্রাইব সহ সেইগুলির ক্ষেত্রে 160 সেন্টিমিটার, এবং নর্মালি চেস্ট হতে হবে 78 সেন্টিমিটার, 5 সেমি ফোলাতে হবে 83 সেন্টিমিটার, এবং আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে 76 সেন্টিমিটার। এবং এক্ষেত্রে বলে রাখি ওয়েট কিন্তু হাইট অনুপাতে একটা রেশিওতে ওয়েট নেওয়া হয়, সেটার চার্ট এখানে নিচে দেওয়া আছে, আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং ফিমেলদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট হতে হবে নর্মালি ক্যান্ডিডেট হলে, এবং শিডিউল ট্রাইব ও আদার্স কাস্ট অর্থাৎ গোর্খা রাজবংশী এই সমস্তগুলি হলে 152 সেন্টিমিটার মিনিমাম হাইট হলে আপনি এলিজিবল। এবং বলে রাখি এক্সাইজ কনস্টেবলের যে হাইট অনুপাতে যে ওয়েট নেওয়া হয় সেই চার্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটি স্ক্রিনশট করতে পারেন, আমি আর ডিটেলস এখানে বলছি না, আপনারা এটা চাইলে স্ক্রিনশট করেন। এরপর দেখে নেবো যেটা বাকি থাকলো এক্সাইজ কনস্টেবলের এসআইয়ের কি এলিজিবিলিটি রয়েছে সেটা আমরা এক নজরে দেখে নেবো। এই যে নোটিফিকেশনটা আপনারা দেখছেন এটা ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়, 2013 সালের এএসআই নিয়োগ করা হয়েছিল, এবং সেই নোটিফিকেশন এটা, এবং এই নোটিফিকেশনে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়াই কিন্তু আপনাদের যে আগামী ভ্যাকেন্সি বেরোতে চলেছে সেই ক্ষেত্রেও থাকবে। নর্মালি এজ আপনার হতে হবে 18 থেকে 27 বছর, এবং আপনাকে এটাতে আবেদন করার জন্য আপনার কোয়ালিফিকেশান হতে হবে এইচএস পাস আপনার মিনিমাম কোয়ালিফিকেশান হতে হবে, এবং আপনার হাইট হতে হবে মিনিমাম হলে 167 সেন্টিমিটার, এবং শিডিউল ট্রাইব বা আদার্স ক্যাটাগরি অর্থাৎ গোর্খা গারোয়ালি রাজবংশী এই ক্ষেত্রে 160 সেন্টিমিটার, এবং নর্মালি চেস্ট হতে হবে 78, 5 সেমি ফোলাতে হবে, এবং আদার্স যে ক্যাটাগরি সেই ক্ষেত্রে আপনার চেস্ট হতে হবে 76 সেন্টিমিটার, না ফুলিয়ে এবং ফুলিয়ে আপনার 81 সেন্টিমিটার হতে হবে। এবং এক্ষেত্রে হাইট অনুপাতে ওয়েট নেওয়া হবে, সেই রেশিও আপনারা দেখলেন সেই রেশিওতেই কিন্তু নেওয়া হয়। হাইট এবং ওয়েটের রেশিও এক্সাইজ কনস্টেবলের ক্ষেত্রে যে রেশিও আপনাদেরকে দেখালাম সেই অনুপাতেই কিন্তু এখানে নেওয়া হবে এক্সাইজ এএসআইয়ের ক্ষেত্রেও। এবং বলে রাখি এক্সাইজ এএসআই কোনো রকম কিন্তু রানিং নেওয়া হয় না, অনলি ফিজিক্যাল মেজারমেন্ট করিয়ে হাইট এবং চেস্ট এই সমস্ত এবং ওয়েট নিয়ে আপনার কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট করানো হয়। এবং এক্সাইজ কনস্টেবলের ক্ষেত্রে একটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে রানিংটা বলতে ভুলে গেছি, মেল ক্যান্ডিডেট হলে আপনার 1600 মিটার রানিংয়ের প্রয়োজন হয়, যেটা কনস্টেবলের ক্ষেত্রেও সেম 6.5 মিনিটে কমপ্লিট করতে হয় মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এবং ফিমেলদের ক্ষেত্রে এক্সাইজ কনস্টেবলের 400 মিটার রানিং নেওয়া হয়েছিল এবং সেটা 2 মিনিট সময়। এবং বলে রাখি কনস্টেবলের ক্ষেত্রে সেটা 800 মিটার রানিং করতে হয় এবং সময় দেওয়া হয় 4.5 মিনিট, এইটাই তফাত। এবং এক্সাইজ কনস্টেবলের যে ক্রাইটেরিয়া এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হাইট অনুপাতে রেশিও ওইটা ছাড়া সমস্ত কিছু ক্রাইটেরিয়া সেম ডাব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রেও। তো যারা যারা কমেন্ট করছেন ডাব্লিউপি কনস্টেবলের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু সেম এখানে যেটা আমি বললাম। এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিওটা একটু হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।